অ্যামেজিং ফ্যাক্টস অ্যাবাউট বিটিএস। নাম্বার 1, সাউথ কোরিয়ার বিটিএস ব্যান্ড প্রথমে এতটা পপুলার ছিল না, এমনকি তাদের প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, সাথে কঠিন ট্রেনিং করতে হয়েছে এই জায়গায় আসার জন্য। 3 বছরের কঠোর পরিশ্রমের পর তারা আজ গোটা বিশ্বে পপুলার। নাম্বার 2, বিটিএস ব্যান্ডের সদস্যরা কেবল ভালো গায়কই নয়, বরং প্রত্যেকে প্রফেশনাল ডান্সারও। তাদের প্রত্যেকটি গানেই এই ডান্স মুভগুলি থাকে। নাম্বার 3, বিটিএস এর মেম্বার জংকুক একজন ট্যাটু আর্টিস্ট হতে চেয়েছিল এবং একটি ইন্টারভিউতেও সে একথা বলেছে। বিটিএস এমন একটি কেপপ ব্যান্ড যার মেম্বাররা গান লেখা, কম্পোজ করা, এডিট করা সব নিজে করে, এমনকি গান প্রডিউসও নিজেরাই করে এবং মাঝে মাঝে অন্যান্য আর্টিস্টদের সাথে কোলাবোরেটও করে। নাম্বার 5, আপনি কি জানেন বিটিএস এর মেম্বার ভি বই পড়তে খুবই ভালোবাসে, তবে নলেজের জন্য নয় বরং ঘুমানোর জন্য, কারণ বই পড়ার সময় তার ঘুম পায়, তাই ঘুম না এলেই বই হাতে নিয়ে সে বসে যায়।